প্রিয় দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের ফেসবুক লাইভে। দেখতেই পাচ্ছেন সকাল সকাল বহরমপুর পশ্চিম এলাকায় প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, একেবারে প্রচণ্ড বৃষ্টি। প্রায় কম বেশি সারা রাত্রি ধরে বৃষ্টি হচ্ছে। শেষ রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয় ঠিক এরকমভাবে গতিবেগে। আবারও সকাল থেকে কার্যত বৃষ্টি শুরু হয়ে গেল। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন বেশ কিছু জেলায় বন্যা সতর্কতা জারি হয়েছে। আপনারা জানেন ডিবিসি থেকে শুরু করে মাইথন বিভিন্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে জল ছেড়েছে, জল বেড়ে গেছে এতটাই, এবং বন্যা আশঙ্কা হচ্ছে। বিভিন্ন জায়গায় অনেক জায়গায় ডুবে গেছে ইতিমধ্যে। তার মধ্যেও বীরভূমের বেশ কিছু জায়গায় ডুবে যাওয়ার সম্ভাবনা, হুগলি, খানাকুল বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে বন্যায় ডুবে যাওয়ার সম্ভাবনা। তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় জল ছেড়ে দিয়েছে ইতিমধ্যে। দেখতেই পাচ্ছেন আপনারা মুর্শিদাবাদে এখনও কোথাও সেভাবে কোনো নেই, যদিও বৃষ্টি হচ্ছে। কার্যত যেভাবে বৃষ্টি হচ্ছে, যে হারে বৃষ্টি হচ্ছে, আগামীতে কি বন্যার লক্ষণ এখন সেটাই মানুষকে ভাবাচ্ছে। জানেন আপনারা, বৃষ্টির অভাবে পাট চাষিরা পাট চাষ করতে পারছিল না, অনেক কষ্টে পাট পচিয়েছে। ওপর দিকে আশ্বিন মাসের যে ধান চাষ, যেটা আমরাকে আশ্বিন মাসে যে ধান চাষ, সেই ধান চাষ করতে গিয়েও কিন্তু রীতিমতো হিমশিম খেয়েছে চাষিরা। জল কিনে কার্যত ধান চাষ করতে হয়েছে, ধান বীজ বপন করতে হয়েছে। আর হঠাৎ করে সেই সময় জল হয়নি, এখন প্রচণ্ড যেভাবে বৃষ্টি হয়েছে মানুষকে ভাবাচ্ছে এটা বন্যার লক্ষণ নাই তো, কোন দিকে যাচ্ছে। যেভাবে বৃষ্টি হচ্ছে মানুষকে কিন্তু বারবার ভাবাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা লাইভটি দেখছেন কোথা থেকে দেখছেন, আপনার এলাকার পরিস্থিতি কি, আপনার এলাকার বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করুন। আমরা বহরমপুর পশ্চিম এলাকার চিত্র দেখাচ্ছি মুর্শিদাবাদের। দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাত্রি থেকেই কম বেশি কিন্তু এই বৃষ্টি শুরু হয়েছে। সারা রাত্রি কম বেশি বৃষ্টি, কার্যত শেষ রাত্রি থেকে এইভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কতটা বৃষ্টি হচ্ছে, এবং আবারও সকাল থেকে কিন্তু এইভাবে বৃষ্টি শুরু হয়ে গেলো। এতটাই বৃষ্টির চাপ মানুষকে ভাবাচ্ছে, সাধারণ মানুষকে। শেষমেশ অনেক কষ্ট করে ধান চাষ করা হলো, সেগুলো ডুবে যাবে না তো, শেষমেশ বন্যার লক্ষণ নয় তো, মানুষকে কিন্তু বারবার ভাবাচ্ছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা সতর্কতা জারি হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে নবান্নতে কন্ট্রোল রুম পর্যন্ত চালু করা হয়েছে বন্যা মোকাবিলার জন্য। আর ঠিক সেই মুহূর্তে আমাদের মুর্শিদাবাদ জেলায় যেভাবে বৃষ্টি হচ্ছে, শেষমেশ কোন দিকে রূপ যায়, কোন রূপ ধারণ করে শেষ পর্যন্ত, এখন সেটাই কিন্তু সাধারণ মানুষকে ভাবাচ্ছে। ইতিমধ্যে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা কোন এলাকা থেকে লাইভটি দেখছেন, আপনার এলাকায় বৃষ্টির খবর কি অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানান। আমরা দেখাচ্ছি বহরমপুর পশ্চিম এলাকায় দেখতে পাচ্ছেন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে ইতিমধ্যে। দেখুন এতটাই বৃষ্টি যে বৃষ্টির সেই প্রচণ্ড গতিবেগ রয়েছে। আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানান কোথা থেকে লাইভটি দেখছেন, আপনার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না অবশ্যই কমেন্ট করুন। ইতিমধ্যে যারা লাইভে জয়েন করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন অবশ্যই আপনার এলাকার পরিস্থিতি কমেন্ট করুন, লাইক করুন লাইভটি, এবং লাইভটি শেয়ার করে জানান, আপনার মতামত তুলে ধরুন। যে বৃষ্টি হচ্ছে, চাষিরা আশ্বিন মাসের ধান চাষের সময় বৃষ্টির জল পাচ্ছিল না, তারা কী কষ্টে করে জল কিনে রীতিমতো চাষ করেছে। পাট চাষিরা পাট পচানোর জন্য জল পাচ্ছিল না, অনেক কষ্টে পাট পচেছে। ঠিক এই মুহূর্তে আশ্বিন মাসের প্রায় আজকে মধ্য মাস হয়ে গেল, ঠিক সেই মুহূর্তে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু বন্যা সতর্কতা জারি হয়েছে। আপনারা সকলেই জানেন ইতিমধ্যে বন্যা সতর্কতা জারি হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। ঠিক এই মুহূর্তে আজকে এইভাবে বৃষ্টি, মানুষ রীতিমতো হতবাক হয়ে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি মানুষ কার্যত কিন্তু ভাবাচ্ছে। শেষমেশ বন্যার পরিস্থিতি নয় তো, বন্যা হবে না তো, শেষমেশ যে কষ্ট করে ধান চাষ করলো মানুষরা, এত কষ্ট করে শেষমেশ ধান ডুবে যাবে না তো, মানুষ কিন্তু চিন্তায়, মানুষ কিন্তু ভাবছে শেষমেশ কোন দিকে যাবে। আপনারা দেখছেন মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের পর্দায় আমরা বহরমপুর পশ্চিম এলাকার চিত্র দেখাচ্ছি, একেবারে গ্রাম্য পরিবেশ থেকে, গ্রাউন্ড লেভেল থেকে। দেখুন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি রাত্রি থেকেই শুরু হয়েছে, প্রায় ভোর রাত্রি থেকে এরকম গতিবেগের কার্যত বৃষ্টি শুরু হয়েছে। আবারও সকাল থেকে শুরু হলো সেই বৃষ্টি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ইতিমধ্যে জয়েন করছেন কোথা থেকে দেখছেন, আপনার এলাকার পরিস্থিতি কি, সেখানে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করুন, জানান আপনার তুলে ধরুন মূল্যবান মতামত। যারা লাইভে জয়েন করেছেন আপনারা অবশ্যই এই যে বৃষ্টি হচ্ছে, এর বৃষ্টির মানে পরবর্তী রূপ কী হতে পারে অবশ্যই কমেন্ট করুন, আপনার কি মনে হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা সতর্কতা জারি হয়েছে বিভিন্ন জেলায়, সেখানে কিন্তু ডিবিসি থেকে শুরু করে মাইথন বিভিন্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে কিন্তু জলের চাপের জন্য, জলের গতিবেগের জন্য কিন্তু যে বাইরে থেকে জল আসছে কিন্তু জল ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় কয়েকদিন পূর্বে কিন্তু প্লাবিত হয়ে গেছিলো বন্যা কমাতে, বিশেষ করে ব্রাহ্মণী নদী যে রয়েছে নবগ্রামের ওপর দিয়ে গিয়েছে বীরভূম নলহাটি হয়ে, সে ব্রাহ্মণী নদীতে বাঁধ ভেঙে কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে গেছিলো। প্রশাসনের তৎপরতায়, গ্রামবাসীদের তৎপরতায় সেটা কিন্তু মেরামত করা গেছে, ঠিক হয়েছে। কিন্তু যেটা বলার বিষয়, যেভাবে বৃষ্টি শুরু হচ্ছে সেই বৃষ্টির শেষ মুহূর্ত
কি হবে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যা সতর্কতা জারি হয়েছে, মুর্শিদাবাদেও শেষ পর্যন্ত কী হবে কিন্তু সাধারণ মানুষকে ইতিমধ্যেই ভাবাচ্ছে। সাধারণ মানুষ সেই দিকে চিন্তায় কিন্তু একেবারে মগ্ন হয়ে আছে, কোন দিকে যাবে শেষ মুহূর্ত। যে কষ্ট করে যে জল কিনে শেষ মাসে আশ্বিন মাসে ধান চাষ করলো চাষিরা, কষ্ট করে পাট পচানোর জন্য জল পাচ্ছিল না, শেষ মুহূর্তে আশ্বিন মাসের প্রায় শেষ দিকে এসে প্রায় মধ্য মাসে এসে এইভাবে যে বৃষ্টি হচ্ছে মানুষকে কিন্তু ভাবাচ্ছে এর শেষ কোথায়। মানুষ কিন্তু বারবার প্রশ্ন উঠছে মানুষের মধ্যে, যে কষ্ট করে ধান চাষ হলো শেষমেশ সেই ধান ডুবে যাবে না তো, বন্যার পরিস্থিতি নয় তো, মানুষ কিন্তু বারবার ভাবাচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে রাজ্য থেকে বন্যা মোকাবেলায় কন্ট্রোল রুম চালু খোলা হয়েছে। ইতিমধ্যে কিন্তু টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে, বন্যা মোকাবেলার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় কিন্তু বন্যা হওয়ার উপক্রম, বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু ডুবে গেছে। আপনারা জানেন কিছুদিন পূর্বে ব্রাহ্মণী নদী জলস্তর বেড়ে যাওয়ার কারণে মুর্শিদাবাদের নবগ্রাম, সুতি, বীরভূমের নলহাটি, লাভপুর বিভিন্ন জায়গায় কিন্তু একেবারে বন্যা কবলিত হয়ে পড়েছিল। আবারও একই চিত্র দেখা যাচ্ছে। আপনারা ইতিমধ্যে যারা লাইভে অংশগ্রহণ করেছেন, কোথা থেকে দেখছেন লাইভটি, আপনার এলাকার পরিস্থিতি কি, আপনার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে, সেখানে জলস্তরের বাড়ছে কেমন, চাপ কি, আপনার এলাকায় কোনো গ্রাম্য নদী আছে কিনা, সেই এলাকায় ডুবে গেছে কিনা, অবশ্যই কমেন্ট করুন। দেখতে থাকুন মুর্শিদাবাদ গ্লোবাল টাইমস। একেবারে আমরা দেখাচ্ছি আপনাদেরকে মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের পর্দায় একেবারে বহরমপুর পশ্চিম এলাকার চিত্র সরাসরি দেখতেই পাচ্ছেন। একেবারে গ্রাউন্ড জিরো থেকে আপনাদেরকে দেখাচ্ছি সেই চিত্র, একেবারে গ্রাম্য পরিবেশের বহরমপুর পশ্চিমে দেখতে পাচ্ছেন কী হারে বৃষ্টি হচ্ছে। কার্যত সারা রাত্রি ব্যাপী বৃষ্টি হচ্ছে, কম বেশি ভোর রাত্রি থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। একদম ঠিকই শুনছেন, ভোর রাত্রি থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। আবারও সকাল থেকে কার্যত এখন বাজে 8টা বেজে 32 মিনিট, প্রায় 10 মিনিট পূর্ব থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। আর সেই বৃষ্টির গতিবেগ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টির গতিবেগ, কীভাবে বৃষ্টি হচ্ছে আপনারা হয়তো ক্যামেরায় সেভাবে ঠিক অনুভব হচ্ছে না বা বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি যেভাবে হচ্ছে আপনার এলাকায় হলে হয়তো বুঝতে পারবেন যে বৃষ্টির গতিবেগ কতটা। সুলেমান শেখ কমেন্ট করেছে মেহেদিপুর ডুবে গেছে। একদম মেহেদিপুরের কোন এলাকা ডুবেছে আপনাদেরকে কমেন্ট করে বিস্তারিত জানান, আমরা সেই এলাকায় যাব, আমরা গ্রাউন্ড রিপোর্ট করে আসবো, আপনাদের পরিস্থিতি কি আমরা সেটা তুলে ধরবো। মেহেদিপুরের কোন এলাকা ডুবেছে জানায় তুলে ধরুন। অবশ্যই পালুক রয় কমেন্ট করেছেন রেইন ডে না রানি ডে, ঠিক কথাটা বুঝতে পারছি না, স্পষ্ট করে লিখবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রত্যেককে অনুরোধ করবো যারা লাইভে জয়েন হয়েছেন, আপনার এলাকার যে পরিস্থিতি কি, বৃষ্টির ফলে আপনার এলাকায় কি অবস্থা, জলস্তর বেড়েছে কি বাড়েনি, আপনার এলাকা ডুবেছে কি ডুবেনি, আপনার এলাকায় রাস্তাঘাটের অবস্থা কি বৃষ্টির কারণে অবশ্যই কমেন্ট করুন। আমরা কিন্তু সেই এলাকায় যাওয়ার চেষ্টা করব, অথবা আমাদের যারা প্রতিনিধি আছে, আমাদের যারা বন্ধু রয়েছে সংবাদ মাধ্যমে, তাদেরকে পাঠানোর চেষ্টা করব আপনাদের অবস্থা তুলে ধরার জন্য। ইতিমধ্যে সুলেমান শেখ নামে একজন কমেন্ট করেছেন মেহেদিপুর ডুবে গেছে। আপনার কাছে অনুরোধ করব মেহেদিপুরের কোন এলাকা ডুবেছে, কি বিষয় স্পষ্ট করুন কমেন্টের মাধ্যমে, অথবা আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করে জানান বিস্তারিত। লাইভে ইতিমধ্যে 125 জনের অধিক জয়েন করেছেন। যারা জয়েন করেছেন তাদেরকে একটা কথাই বলবো, আপনার এলাকার পরিস্থিতি কি অবশ্যই কমেন্ট করুন। দেখতে থাকুন মুর্শিদাবাদ গ্লোবাল টাইমস। আমরা সরাসরি দেখাচ্ছি মুর্শিদাবাদের বহরমপুরের পশ্চিম এলাকার চিত্র, একেবারে গ্রাউন্ড লেভেল থেকে দেখাচ্ছি, গ্রাম্য পরিবেশ থেকে। দেখুন কীভাবে বৃষ্টি শুরু হয়েছে। আপনারা যারা দেখছেন, আপনারা কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার পরিস্থিতি কি কমেন্ট করতে ভুলবেন না। আপনারা জানেন ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলাতে, বিশেষ করে 7টি জেলাতে বন্যা সতর্কতা জারি করা হয়েছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির ফলে কিন্তু বন্যা সতর্কতা জারি করা হয়েছে। এবং বাইরের যে জল, ঝাড়খণ্ড সহ বাইরে থেকে যে জল, সেই জলের প্রচণ্ড চাপ। ইতিমধ্যে ডিবিসি মাইথন কিন্তু জল ছেড়ে দিয়েছে অনেকটাই। আর জলের চাপের জন্য রাজ্যের বিভিন্ন জেলাতে কিন্তু বন্যা সতর্কতা জারি হয়েছে। রাজ্য থেকে ইতিমধ্যে কন্ট্রোল রুম খোলা হয়েছে, সতর্ক বার্তা দেওয়া হয়েছে এবং মানুষদেরকে নিরাপদ স্থানে কিন্তু হটানো হচ্ছে। ঠিক সেই মুহূর্তে মুর্শিদাবাদেও যেভাবে বৃষ্টির দেখা যাচ্ছে, শেষ পর্যন্ত কী হবে সেদিকে কিন্তু ভাবাচ্ছে মানুষকে। আপনারা আপনাদের এলাকার পরিস্থিতি কমেন্ট করতে থাকুন, জানাতে থাকুন। একদমই আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সকাল থেকে শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। সারা রাত্রিব্যাপী কম বেশি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে শেষ রাত্রি থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। আর সকাল থেকে আবারও প্রায় 8টা 25 মিনিট নাগাদ কি তার 2-5 মিনিট এদিক ওদিক হবে, আবারও কিন্তু প্রচণ্ড পরিমাণে গতিবেগে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। ইতিমধ্যে যারা
লাইভে অংশগ্রহণ করেছেন। আপনার এলাকার পরিস্থিতি কি অবশ্যই কমেন্ট করুন। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা, আপনার এলাকায় জলস্তর বেড়েছে কিনা, রাস্তাঘাট ডুবেছে কিনা কার্যত তুলে ধরুন। আমাদের সম্ভব হলে আমরা যাব বা প্রতিনিধিকে পাঠাবো, তুলে ধরবো আপনাদের সুবিধা অসুবিধার কথা। আপনারা মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের ফেসবুক লাইভ সম্প্রচারে সরাসরি দেখতে পাচ্ছেন কীভাবে বৃষ্টির চিত্র আপনাদেরকে দেখাচ্ছে। সকাল থেকেই শুরু হয়েছে কার্যত বৃষ্টি। অবশ্যই যারা লাইভ দেখছেন একটাই অনুরোধ করবো, আপনার এলাকার পরিস্থিতি কি অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানান। দেখুন কীভাবে বৃষ্টির চাপ। আপনাদেরকে শুধু আমরা দেখাচ্ছি, দেখুন বৃষ্টির গতিবেগ দেখুন। যারা লাইভে জয়েন করেছেন, অংশ নিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ থাকবে, আপনার এলাকার পরিস্থিতি কমেন্ট করে জানান। আর এই সময় সকলে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। কিসমত আলী কমেন্ট করেছেন, মতামত দিয়েছেন, আমাদের ফারাক্কায় সারা রাত থেকে এখন পর্যন্ত খুব বৃষ্টি হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে বৃষ্টি সারা রাত কম বেশি হচ্ছে, তবে ভোর রাত্রি থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে রাজ্যের বেশ কিছু জেলাতে বন্যা সতর্কতা জারি করা হয়েছে। ডিবিসি, মাইথন বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে জল ছেড়ে দেওয়ার কারণে। তুমা দাস কমেন্ট করেছেন, আমার নদ্বীপে খুব বৃষ্টি, একদম বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বন্যা সতর্কতা জারি করা হয়েছে। আপনারা জানেন যে কিছুদিন পূর্বে চাষিরা, বিশেষ করে আমি যেহেতু গ্রাম্য লেভেল থেকে দেখাচ্ছি সেহেতু বলছি, চাষিদের কথাই বারবার বলছি, কারণ কি কষ্ট করে তারা পাট পচিয়েছে, জল পাচ্ছিল না। ধান চাষের জন্য আশ্বিন মাসে যে ধান চাষ, সে ধান চাষের জন্য তারা জল পাচ্ছিল না, কি কষ্ট করে না ধানের বীজ বপন করেছে তখন। আর ঠিক এই মুহূর্তে এই যে বন্যার একটা লক্ষণ দেখা যাচ্ছে, বিভিন্ন জেলায় বন্যার সতর্কতা তাদেরকে কিন্তু ভাবাচ্ছে যে কষ্ট করে ধান চাষ করা হলো, এটা শেষ পর্যন্ত ডুবে যাবে না তো? কিন্তু এই মনে কিন্তু তাদের প্রশ্ন উঠছে বারবার। জানেন ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলাতে বন্যা সতর্কতা জারি করা হয়েছে। কন্ট্রোল রুম খোলা হয়েছে নবান্নের পক্ষ থেকে, জারি করা হয়েছে, টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে, ইতিমধ্যে চালু করা হয়েছে। এই যে বৃষ্টির জের শেষ পর্যন্ত কোথায় যাবে সাধারণ মানুষকে ভাবাচ্ছে। আপনারা জানেন কম বেশি সারা রাত্রি আজকে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তবে ভোর রাত্রি থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়, সারা রাত্রি রিমঝিম বৃষ্টি হলেও এখন দেখতে পাচ্ছেন সকাল থেকে কার্যত প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আবারও। বাবলু কমেন্ট করেছেন, আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোথায় বৃষ্টি হচ্ছে, আপনাদের এলাকার নামটি অবশ্যই জানাবেন। এলাকার নামটি কমেন্ট করুন, কোন এলাকা আপনাদের। বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, রাজ্য জুড়ে একই অবস্থা, একই চিত্র বিভিন্ন প্রান্তে শুধু। তবে কিছুমাত্র জেলাকে ইতিমধ্যে আপনারা জানেন যে কিছু জেলাকে বন্যা সতর্কতা জারি করা হয়েছে। ডিবিসি, মাইথন থেকে বিভিন্ন জায়গা থেকে প্রচণ্ড পরিমাণে চাপের জন্য জল ছেড়ে দেওয়া হয়েছে, এই জন্য বন্যা সতর্কতা জারি করা হয়েছে। তবে শেষ পর্যন্ত মুর্শিদাবাদ কী হবে এদিকেই মানুষ চিন্তিত, বিশেষ করে চাষিরা, যারা আমাদের বন্ধু, যারা অন্নদাতা, তাদেরকে আমরা জানি, সেই চাষিদের কি হবে শেষ পর্যন্ত। তারা কষ্ট করে ধান চাষ করেছে, সেটাই ভাবাচ্ছে মানুষকে। দেখুন আমরা বৃষ্টির মধ্যে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, অন্তত বারবার কিন্তু আমাদের ইন্টারনেট ডিসকানেক্ট হওয়ার চেষ্টা করছে। আমাদের ক্যামেরাতে কিন্তু অনেক জল পড়ে যাওয়ার কারণে মাঝে মধ্যেই কিন্তু ব্লার হয়ে যাচ্ছে, ঝাপসা হয়ে যাচ্ছে। যারা জয়েন করেছেন কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনার এলাকার পরিস্থিতি কি অবশ্যই কমেন্ট করুন।
দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন লাইভের মাধ্যমে, প্রচণ্ড কিন্তু মেঘের গর্জন শুরু হলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড মেঘের গর্জন শুরু হলো রীতিমতো, যেভাবে বৃষ্টি হচ্ছে এরই মাঝে। মুজাহার শেখ কমেন্ট করেছেন, আমি সোজা দেখছি। ঠিক বুঝলাম না কি বলতে চেয়েছেন, ক্লিয়ার করে একটু কমেন্ট করবেন। আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন আমাদের বিশিষ্ট ব্যক্তি গোলাম মুর্তজা সাহেব, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে অংশগ্রহণ করার জন্য। আপনি যেখান থেকে বর্তমানে লাইভ দেখছেন সেই এলাকার পরিস্থিতি কি? আপনার এলাকার পরিস্থিতি, কিছুদিন পূর্বে ব্রাহ্মণী নদীর বাঁধ ভেঙে একেবারে কিন্তু তলিয়ে গিয়েছিল কয়েকটি গ্রাম, প্রশাসনের তৎপরতায় সেটা বাঁধানোর অনেকটা সফল হয়েছিল গ্রামবাসীরা তাদের উদ্যোগে। এখন কি পরিস্থিতি সেই ব্রাহ্মণ নদীর যেখানে বাঁধ ভেঙে গেছিলো আপনার এলাকায়? অবশ্যই কমেন্ট করুন, জানান। বাহরুল শেখ কমেন্ট করছে, এটা কোথায়? আমরা এটা বহরমপুর পশ্চিম এলাকার একেবারে গ্রাম্য লেভেল থেকে দেখাচ্ছি। বহরমপুর পশ্চিম এলাকায় নিয়ালিশপাড়া অঞ্চল। গোলাম মুর্তজা শেখ কমেন্ট করেছে, জলঙ্গিতে সাহারাত হচ্ছে, এখন হচ্ছে না। জলঙ্গিতে সাহারাত হয়েছে, এই আমাদের এই যে এলাকা থেকে আমরা গ্রাউন্ড রিপোর্ট দেখাচ্ছি এই এলাকাতেও সাহারাত ধরে কম বেশি বৃষ্টি হচ্ছে। তবে মধ্যরাত্রি থেকে মানে শেষ রাত্রি থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়। সকালের দিকে বৃষ্টি ছিল না, আবারও কিন্তু 8টা 25 মিনিট নাগাদ কিন্তু আবারও প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আছেন, অংশগ্রহণ করেছেন। আকাশ হাজরা কমেন্ট করছেন, হাই হ্যালো। আকাশ হাজরা কমেন্ট করছেন, ডু নট জাস্ট হোয়াট আউট উইথ ইউ। আব্দুর রব কমেন্ট করছে, আমাদের খড়গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির গতিবেগ, কতটা বৃষ্টি হচ্ছে। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি উঠোনে একেবারে প্রচণ্ড পরিমাণে কিন্তু জল জমে গেছে। সকাল থেকে রীতিমতো শুরু হয়েছে এই বৃষ্টি। প্রিয় দর্শক, আমরা যে চিত্র দেখাচ্ছি এটি মুর্শিদাবাদের বহরমপুরের পশ্চিম এলাকার চিত্র। সকাল থেকে শুরু হয়েছে প্রচণ্ড গতিবেগে বৃষ্টি, প্রায় 8টা 20 থেকে 25 মিনিট নাগাদ সময়ে। সারা রাত্রি ধরে কম বেশি বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে। তার মধ্যে শেষ রাত্রি থেকে অনেক জায়গায় শুরু হয়েছে, বিশেষ করে বহরমপুরে প্রচণ্ড বৃষ্টি। আব্দুল রব কমেন্ট করেছেন, দাদা আপনি কোথা থেকে বলছেন? আমরা এই মুহূর্তে দেখাচ্ছি মুর্শিদাবাদের বহরমপুরের পশ্চিম এলাকার পশ্চিম ব্লকের চিত্র দেখাচ্ছি। একেবারে নিয়ালিশপাড়া যে অঞ্চল পড়ছে সেই অঞ্চলের গ্রাম্য থেকে একেবারে আমরা সেই সরাসরি চিত্র দেখাচ্ছি। যারা লাইভ দেখছেন আপনার এলাকার পরিস্থিতি কি অবশ্যই কমেন্ট করুন। আপনার এলাকায় জলস্তর বেড়েছে কিনা, আপনার এলাকায় কতটা বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখন থেকে বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্ট করুন।
दीपक विश्वास कमेंट करेছে और नाजीपुर नदिया हेवी रेन नाउ একদম রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। অনেক জেলাতেই কিন্তু বন্যা সতর্কতা জারি হয়েছে, খোলা হয়েছে নবান্নর পক্ষ থেকে কন্ট্রোল রুম। কিন্তু শেষমেশ অন্যান্য জেলাগুলোতে কীভাবে সাধারণ মানুষকে ভাবাচ্ছে, বিশেষ করে চাষিদেরকে। একদমই আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের পর্দায় সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি আপনাদেরকে একেবারে বিভিন্ন প্রান্তে। কিন্তু রাত্রিতে থেকে শুরু হয়েছে বৃষ্টি, আবারও কোথাও শেষ রাত্রি থেকে কিন্তু কোথাও প্রচণ্ড পরিমাণে কোথাও বৃষ্টি শুরু হয়েছে। আমরা যে জায়গা দেখাচ্ছি, অবস্থান করছি এখন, সেখানেও কিন্তু শেষ রাত্রি থেকে প্রচণ্ড গতিবেগে বৃষ্টি শুরু হয়েছে। আবারও সকাল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। আব্দুর রব কমেন্ট করেছেন, আমি এখন আছি দরকা নদীর ধারে, প্রচুর পানি এসেছে নদীতে। একদম বিভিন্ন জায়গাতে কিন্তু জল ছেড়ে দেওয়া হয়েছে। আর ডিবিসি মাইথন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রাজ্যে কিন্তু বন্যা সতর্কতা জারি হয়েছে ইতিমধ্যেই। বেশ কয়েকটি জেলাতে কন্ট্রোল রুম খোলা হয়েছে ইতিমধ্যেই। পি রয় কমেন্ট করেছেন, আমাদের দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হচ্ছে। একদম অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। মুর্শিদাবাদের চিত্র দেখাচ্ছি আমরা, বহরমপুরের চিত্র দেখাচ্ছি। বহরমপুর পশ্চিম এলাকার প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবং শুধু এই যে ভারী বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা শুধুমাত্র এই নির্দিষ্ট একটি জেলা নয়, বিভিন্ন প্রান্তে রাজ্য জুড়ে কিন্তু হচ্ছে। রাজ্যের একাধিক জায়গায় এই বৃষ্টিটা হচ্ছে এবং এর ফলে কিন্তু ইতিমধ্যে বন্যা সতর্কতা জারি হয়েছে। বেশ কিছু জায়গায় কিন্তু ডুবে গেছে। কয়েকদিন পূর্বে আপনারা জানেন যে ব্রাহ্মণী নদীর কিন্তু জলস্তর বেড়ে যাওয়ার কারণে বিপত্তি হয় কয়েকটি গ্রামের, বিশেষ করে মুর্শিদাবাদের 5 গ্রাম সুতি বিভিন্ন জায়গায় কিন্তু জলস্তর বেড়ে যাওয়ার কারণে কিন্তু জল ছাপিয়ে যায়, বাঁধ ভেঙে যায় পর্যন্ত। নবগ্রামের ঠিক জায়গাটার নাম আমাদের এই মুহূর্তে মনে আসছে না, সম্ভবত জায়গাটার নাম মিল্কি ডাঙ্গাপাড়া। সেই জায়গাতেও কিন্তু জলস্তর বেড়ে যাওয়ার কারণে ভেঙে যায় বাঁধ, এবং বাঁধ ভেঙে যাওয়ার ফলে কিন্তু গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে বাঁধ ভাঙার কাজে এবং প্রশাসনের তৎপরতায় হাত লাগিয়ে অবশ্যই কিন্তু তারা কিন্তু রক্ষা পায়। এমডি ইউনুস কমেন্ট করেছেন, বাগাইচুড়ি একই অবস্থা বৃষ্টি হচ্ছে। সেটা কোথায় দাদা, কোন জেলা বা কোন থানা, কোন ডিস্ট্রিক্ট, কোন পিএস, অবশ্যই কমেন্ট করুন। আব্দুর রব কমেন্ট করেছেন, দাদা কবে বৃষ্টি শেষ হবে? এটা কি করে বলবো দাদা, এটা তো আমাদের হাতে নয়, এটা সৃষ্টিকর্তার হাতে, তিনি জানেন। তবে আবহাওয়া দপ্তর তারা পরীক্ষা করে অবশ্যই জানাতে পারবেন। বোঝা যাচ্ছে এখন কিন্তু যেটা আপডেট, এই যে ভারী নিম্নচাপ হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনও থাকবে, এটা অনুমান করাই যাচ্ছে। তবে আবহাওয়া দপ্তরের আপডেট পেলে অবশ্যই আমরা আমাদের পেজে আপডেট তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই চোখ রাখুন, আমরা সেখানে অবশ্যই আবহাওয়া দপ্তর আপডেট পেলেই তুলে ধরবো। তবে এটা তো সম্পূর্ণ মহান সৃষ্টিকর্তার হাতে, তিনি যেটা ভালো মনে করছেন তিনিই হয়তো করছেন। হয়তো লাইভটি আমরা আর কন্টিনিউ করতে পারবো না। যারা দেখছেন লাইভটি ইতিমধ্যেই, যারা জয়েন হয়েছেন, কোথা থেকে দেখছেন, আপনার এলাকার পরিস্থিতি কি, সেখানে জলস্তর বেড়েছে কি বাড়েনি, বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, কোনো এলাকা ডুবে গেছে কি যায়নি, অবশ্যই বিভিন্ন বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্ট করুন, বিস্তারিত জানান। আমাদের দরকার হলে ইনবক্সে, প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা টেক্সট করুন। আমরা আপনার এলাকায় যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই যাওয়ার চেষ্টা করব, অথবা আমরা আমাদের প্রতিনিধি পাঠানোর চেষ্টা করব। দীপক সরকার দাদা কমেন্ট করেছেন, মালদাতে প্রচণ্ডভাবে জল পড়ছে একদম। এমনি ওবায়দুর রহমান আবেদ কমেন্ট করেছেন, হামার ঠাকুরগাঁও হচ্ছে। ঠাকুরগাঁওটা কোথায় ঠিক বুঝতে পারলাম না, অবশ্যই বিস্তারিত জানাবেন। মুশারুল শেখ কমেন্ট করেছেন, আসিফ আহমেদ হিস্ট্রি।
যারা লাইভে অংশগ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি আমরা আর কন্টিনিউ করতে পারছি না, আমরা এখানেই আপাতত শেষ করছি। আপনাদেরকে জানিয়ে রাখি আমরা বহরমপুরের মুর্শিদাবাদের বহরমপুরের পশ্চিম এলাকার চিত্র দেখাচ্ছি। সেখানে আবারও শেষে আপনাদের অবগতির উদ্দেশ্যে জানিয়ে রাখি সারা রাতই কম বেশি বৃষ্টি হচ্ছে, তবে শেষ রাত্রি থেকে মধ্যশেষ রাত্রি থেকে আবারও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়। সকাল থেকে কার্যত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে এবং বর্তমানে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় বেশ কিছু জেলায় কিন্তু বন্যা সতর্কতা জারি হয়েছে। ডিবিসি মাইথুন থেকে জল কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গাগুলোতে বন্যা সতর্কতা জারি হয়েছে। যেভাবে বৃষ্টি হচ্ছে শেষমেশ মুর্শিদাবাদের কপালে কি জুটে, মুর্শিদাবাদের মানুষ কিন্তু সেই চিন্তায় শেষমেশ। এমডি নুরুদ্দিন শেখ কমেন্ট করছে বৃষ্টি কেমন হচ্ছে ভাই। দাদা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা মুর্শিদাবাদের বহরমপুরের পশ্চিম এলাকার চিত্র দেখাচ্ছি, পশ্চিম ব্লকের। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষের বেলায় বলবো, আপনার এলাকায় যদি এমন পরিস্থিতি হয়ে থাকে, ড্রেন নেই অথবা বৃষ্টির জন্য কিন্তু সেগুলো ডুবে যাচ্ছে, ভেসে যাচ্ছে বা জল বেরোতে পারছে না বা ডুবে গিয়েছে, অবশ্যই কমেন্ট করুন এবং জানান। আমাদের ইনবক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করুন, আমরা সেই এলাকা যাওয়ার চেষ্টা করব অথবা আমাদের প্রতিনিধিদেরকে পাঠানোর চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে অংশগ্রহণ করেছিলেন। লাইভটি এখানে শেষ করলাম। সকলকে শেষের বেলা একটা কথাই বলবো, এই বৃষ্টিতে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবচেয়ে যেটা কথা বলা সেটা সাবধানে থাকুন। বিট্টু দাস কমেন্ট করছেন হাই হ্যালো। আসাদুল শেখ কমেন্ট করছেন আপনি কোথায়? আমরা বহরমপুরের পশ্চিম এলাকার নিয়ারলিসপাড়া থেকে দেখাচ্ছি চিত্র। গৌরাং সাধুখা দাদা কমেন্ট করেছেন কৃষ্ণনগরে হচ্ছে। একদম দাদা, অনেক জায়গাতেই হচ্ছে সাধুখা দাদা, একদম অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে। রাজ্য জুড়ে কিন্তু এই ভারী বৃষ্টি শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি কিন্তু বহরমপুর পশ্চিম এলাকার যে নিয়ারলিসপাড়া অঞ্চল, সে নিয়ারলিসপাড়া অঞ্চলের ডিহা, খিলিপাড়, উপরডিহা, মুকুন্দপুর, মেহেদিপুর এই প্রভৃতি জায়গায় কিন্তু এভাবে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি হলেও কিন্তু সেভাবে মেঘের কোনো গর্জন ছিল না, কিন্তু এখন নতুন করে মেঘের গর্জন লক্ষ্য করা যাচ্ছে। দুষ্টু জীবনের মাঝে আমি কমেন্ট করেছেন, আমি কামাল বলছি আরামবাগ থেকে। আজ বৃষ্টি হচ্ছে না, বর্তমানে বৃষ্টি হচ্ছে ভাই। একদম অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। দেখুন, সঙ্গে থাকুন, আপনার এলাকার পরিস্থিতি কি জানাতে থাকুন আমাদেরকে। এয়ার ঠিক নামটা পরে বুঝতে পারছি না, কমেন্ট করেছেন আমাদের এখানে হয়নি। আপনাদের এলাকায় কোথায় সেটা অবশ্যই কমেন্ট করুন। রাহুল পাত্রা কমেন্ট করছেন পূর্ব বর্ধমানে হচ্ছে। হ্যাঁ, সেখানে আমরা তো যেটা জানতে পাচ্ছি রাহুলদা, দাদা, বর্ধমানে তো বন্যা সতর্কতা জারি যে জেলাগুলো রয়েছে তার মধ্যে সম্ভবত রয়েছে মনে হচ্ছে। আপনার এলাকার খবর কি, বন্যা এলাকার সেই পরিস্থিতি কি, অবশ্যই কমেন্ট করে তুলে ধরুন। সেই এলাকার বন্যা পরিস্থিতি কী বা কতটা প্রভাব পড়েছে, বৃষ্টি কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করে তুলে ধরুন বিস্তারিত। সিদ্দিক আলম কমেন্ট করেছেন এটি কোথা থেকে ভাই? দাদা, এটি মুর্শিদাবাদের বহরমপুরের পশ্চিম এলাকার, বহরমপুর পশ্চিম এলাকার চিত্র দেখাচ্ছি নিয়ারলিসপাড়া অঞ্চল থেকে। আনন্দ দাস কমেন্ট করেছেন নবদ্বীপে কি দাদা বৃষ্টি হচ্ছে না কি? অবশ্যই কমেন্ট করুন, স্পষ্ট করুন বিষয়টা।
আপনার উঠোনের পরিস্থিতি দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দুটি জীবনের মাঝে আমি কমেন্ট করেছেন, আপনি আমাদের নম্বর চেয়েছেন, আমাদের নম্বর ফেসবুক পেজে দেওয়া আছে, দেখুন সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার সমস্যার কথা, সুবিধা অসুবিধা, পরামর্শ, অভিজ্ঞতার কথা অবশ্যই সেখানে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন। আনন্দ দাস কমেন্ট করেছেন নবদ্বীপে লাগাতার বৃষ্টি। একদম দাদা, বিভিন্ন জায়গায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মুর্শিদাবাদেও আপনাদেরকে দেখাচ্ছি প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, একটানা বৃষ্টি হচ্ছে কিন্তু রাত্রি থেকে। যদিও মধ্যরাত্রিতে বেশি বৃষ্টি হয় এবং প্রথম রাত্রির দিকে হালকা বৃষ্টি হয়, তবু সন্ধ্যার পর থেকে কিন্তু রিমঝিম বৃষ্টি শুরু হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে অংশগ্রহণ করার জন্য। লাইভটি এখানে শেষ করলাম, পরবর্তীতে আবারও আপনার সম্মুখে লাইভ নিয়ে আসবো। ততক্ষণ কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখুন বৃষ্টিতে। জয় বাংলা, জয় হিন্দ।